আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা স্যামসাং ওয়াশিং মেশিনের দাম জানতে চান, এই ভিডিওটি আজকে তাদের জন্য। আমি আপনাদেরকে এখন দেখাতে চলেছি স্যামসাংয়ের বিভিন্ন সাইজের টপ লোড এবং ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন এবং তার যে বর্তমান বাজার মূল্য এবং এই মাসে পারচেস করলে আপনারা কত টাকা ডিসকাউন্ট পাবেন এবং সেই ডিসকাউন্ট মূল্য। তো প্রিয় দর্শক, তাহলে চলুন দেখা যাক বিভিন্ন সাইজের ওয়াশিং মেশিনের দাম এবং এই মাসের ডিসকাউন্ট অফার। তো তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং কোন বিষয়ের উপরে আপনারা ভিডিও চান সে বিষয়ে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয়ে ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসতে। তো চলুন দর্শক দেখি আজকে স্যামসাংয়ের ওয়াশিং মেশিনের কোনটার ক্যাপাসিটি কত এবং তার দাম। তো আমি যে ওয়াশিং মেশিনের সামনে দাঁড়িয়ে আছি এটা সবচেয়ে ছোট একটা সাইজ। এটার ক্যাপাসিটি হচ্ছে 7 কেজি একটা ওয়াশিং মেশিন এবং এই ওয়াশিং মেশিনটি হচ্ছে টপ লোড 7 কেজি ওয়াশিং মেশিনটি পাবেন বর্তমানে 28,900 টাকায়। যদি আপনারা এই মাসে পারচেস করেন তাহলে এখানে বাধাহীন অফারে থাকছে 2,000 টাকা ক্যাশব্যাক। তো পাশে যে ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছেন এটার ক্যাপাসিটি হচ্ছে 7.5 কেজি। এই 7.5 কেজির টপ লোড ওয়াশিং মেশিনটির বর্তমান মূল্য হচ্ছে 30,900 টাকা এবং এখানে বাধাহীন অফারে থাকছে 3,100 টাকা নগদ ক্যাশব্যাক। এবং পাশের যে মডেলটা দেখতে পাচ্ছেন এই মডেলটার ক্যাপাসিটিও 7 কেজি টপ লোড ওয়াশিং মেশিন। তো এই 7 কেজি টপ লোড ওয়াশিং মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,900 টাকা। যদি এই মাসে পারচেস করেন তাহলে ক্যাশব্যাক পাবেন 1,000 টাকা। এবং এরপরে যেটা দেখছি সেটা একটু বড় সাইজের প্রিয় দর্শক, এটা 9 কেজির টপ লোড ওয়াশিং মেশিন। সো যারা বড় সাইজের ওয়াশিং মেশিন চান তাদের জন্য এই মডেলটি। এই মডেলের বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,900 টাকা এবং এই মাসে যদি পারচেস করেন তাহলে এখানে 3,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এবং পাশেই যদি দেখেন একদম বিগার সাইজ যে টপ লোড ওয়াশিং মেশিন, এটা অনেক বড় ফ্যামিলির জন্য যারা আছেন, যাদের ফ্যামিলি মেম্বার অনেক বেশি, তারা এই মডেলটি ট্রাই করতে পারেন। এবং এটার যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি হচ্ছে 18 কেজির টপ লোড ওয়াশিং মেশিনটি পেয়ে যাবেন 74,500 টাকায়। 74,500 টাকায় পেয়ে যাবেন 18 কেজি টপ লোড ওয়াশিং মেশিন, স্যামসাংয়ের ওয়াশিং মেশিন। এবং এটা যদি বর্তমানে আপনারা এখান থেকে পারচেস করেন তাহলে এটার পাবেন হচ্ছে 2,600 টাকা নগদ ক্যাশ ডিসকাউন্ট। আমরা একটু দেখাবেন এখানে যে এই উপরের অংশটা, এই অংশটা আমি একটু ওপেন করে দেখাচ্ছি কত বড় সাইজের একটা ওয়াশিং মেশিন। একটু ভেতরটাও দেখান এটার। সো বিগ সাইজ এবং এটার মূল্য অলরেডি আমি আপনাদেরকে বলেছি, এটার মূল্য হচ্ছে 74,500 টাকা এবং এই মাসে যদি আপনারা পারচেস করেন তাহলে 2,600 টাকা ডিসকাউন্ট পাবেন। এরপরে আরও একটি টপ লোড ওয়াশিং মেশিন আছে আমার সামনে। এই মডেলটি হচ্ছে 13 কেজির একটা সাইজ এবং এই মডেলের বর্তমান প্রাইস হচ্ছে 63,900 টাকা এবং ধামাকা একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে অক্টোবর মাসে। এবং অক্টোবর মাসে যদি আপনারা এই মডেলটি পারচেস করেন তাহলে পাবেন নগদ 6,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট। এবং পাশে যে মডেলটি আছে এটা 10 কেজি, তার থেকে একটু ছোটো সাইজের একটা টপ লোড ওয়াশিং মেশিন এবং এই ওয়াশিং মেশিনটির বর্তমান বাজার মূল্য 47,900 টাকা এবং এই মাসে যদি আপনারা পারচেস করেন তাহলে এখানে নগদ 1,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আপনারা কিন্তু এই মডেলটিতে পেয়ে যাবেন। তো এবারে প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো যে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন যেগুলো আছে সেই স্যামসাংয়ের ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের বর্তমান বাজার মূল্য এবং ডিসকাউন্ট প্রাইস। তো আমি যে ওয়াশিং মেশিনের সামনে দাঁড়িয়ে আছি এই ওয়াশিং মেশিনটার সাইজ হচ্ছে 9 কেজি এবং 9 কেজি এই মডেলটির বর্তমান বাজার মূল্য 9 কেজি ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 84,900 টাকা এবং এই মাসে যদি পারচেস করেন তাহলে পাবেন নগদ 1,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট। এবং পাশে আছে এটা ওয়াশার প্লাস ড্রায়ার। আপনার এখানে 8 কেজি ক্যাপাসিটি, 8 কেজি হচ্ছে ওয়াশিং ক্যাপাসিটি আর 6 কেজি হচ্ছে ড্রাইং ক্যাপাসিটি। সো ওয়াশার প্লাস ড্রায়ার দুটো একই সাথে পেয়ে যাচ্ছেন 82,900 টাকায়। যদি এই মাসে আপনারা পারচেস করেন তাহলে ধামাকা 7,000 টাকা ডিসকাউন্ট অফার রয়েছে কিন্তু এই মডেলটিতে। আর এখানে আছে একটা ফ্রন্ট লোড ওয়াশার। সো ফ্রন্ট লোড ওয়াশার এটার ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি এবং এটার বর্তমান মূল্য হচ্ছে 61,900 টাকা আর স্পেশাল প্রাইস হচ্ছে 54,900 টাকা। সো দর্শক বুঝতেই পারছেন এখানে আপনারা এই মাসে পারচেস করলে 7,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর পাশের যে মডেলটা দেখতে পাচ্ছেন এই মডেলটির সাইজ হচ্ছে 9 কেজি এবং 9 কেজি এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 76,900 টাকা। যদি এই মাসে আপনারা পারচেস করেন তাহলে আপনারা নগদ 7,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, আমি আরও কিছু মডেল আমি দেখাতে চাই। প্রিয় দর্শক, আমি এখন যেটা সামনে দাঁড়িয়ে আছি এই মডেলটি হচ্ছে 13 কেজির একটা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন এবং এই মডেলটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 99,900 টাকা। যদি আপনারা এই মাসে পারচেস করেন তাহলে এখানে পেয়ে যাবেন 8,000 টাকা নগদ ক্যাশ ডিসকাউন্ট। এবং পাশে যে মডেলটি আছে, যারা অনেকে আছে যে শুধুমাত্র ড্রায়ার চান যারা, তো এই মডেলটি হচ্ছে 9 কেজি একটি ড্রায়ার। স্যামসাংয়ের 9 কেজি ড্রায়ারের বর্তমান বাজার মূল্য হচ্ছে 79,900 টাকা এবং এই মাসে যদি পারচেস করেন তাহলে ক্যাশব্যাক পাবেন নগদ 5,000 টাকা। সো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি ওয়াশিং মেশিনের, স্যামসাং ওয়াশিং মেশিনের বিভিন্ন সাইজ এবং সেই সাইজ অনুযায়ী বাজার মূল্য এবং বর্তমান মাসের যে অফার প্রাইস, সেই অফার প্রাইসগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি। অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আর স্যামসাংয়ের অন্যান্য প্রোডাক্টের প্রাইসের ব্যাপারে যদি আপনারা আপডেট থাকতে চান বা প্রাইস সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশনে অন্যান্য প্রোডাক্টের প্রাইসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্রাইসগুলো চেক আউট করে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, থ্যাংকস ফর ওয়াচিং, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।